बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम अस्सलामु अलैकुम सुप्रिय शिक्षार्थी तुम्हारा केमन आछो आशा करी आल्लाह रहमते भालो आछो आमिओ आल्लाह रहमते भालो आछि आमी खालेदा आक्तार सहकारी शिक्षिका ब्राह्मणबाड़िया रेसिडेंसियल स्कूल एंड कलेज बीआरएससी अनलाइन क्लासेर पक्ष थेके तोमादेर सबाइके आबारो स्वागतम। ताहले देखो आज के आमी कि आलोचना करब, आज के आमी चतुर्थ श्रेणीर अध्याय तीन एर पार्ट एक ओ दुई निये आलोचना करब। चलो आम्रा देखी ताहले एई तृतीय अध्याय कि आछे एबं पार्ट एके एबं दुई ए कि आछे। देखो तृतीय अध्याय आछे बांग्लादेशेर क्षुद्र निगोष्ठी, बांग्लादेशेर क्षुद्र निगोष्ठी। ताहले आम्रा आज के बांग्लादेशेर क्षुद्र निगोष्ठी निये आलोचना करब। ताहले तुम्रा होयतो बा बोलते पारो मैडम क्षुद्र निगोष्ठीटा कि? क्षुद्र निगोष्ठी होच्छे नी होच्छे मानुष आर गोष्ठी होच्छे सम्पादय। ताहले आम्रा बांग्लादेशेर क्षुद्र मानुष सम्पादय निये आलोचना करब। ताहले देखी आम्रा पार्ट एक ही कि आछे। पार्ट एक आछे आमादेर चाकमा सम्पाद चाकमा। बांग्लादेशेर 45টিরও अधिक क्षुद्र निगोष्ठी आछे। विभिन्न जनगोष्ठीर समाहारेर कारणे आमादेर समाज एत वैचित्र्यमय। ताहले आम्रा एखाने कि देखते पारलाम? बांग्लादेशे 45টিরও अधिक क्षुद्र निगोष्ठी आछे एबं एदेर एई जनगोष्ठीर समाहारेर कारणे किन्तु आमादेर समाज एत वैचित्र्यमय। विभिन्न समय विभिन्न उत्सवगुलो देखा जाय एबं विभिन्न पोशाके तादेर देखते आमादेर खूबई भालो लागे। तो ए पाठे आमरा जानबो कि चाकमा जनगोष्ठी सम्पर्के। बांग्लादेशेर क्षुद्र निगोष्ठीर मध्ये चाकमा होच्छे संख्यागरिष्ठ। तारा बेशिरभाग बास करेन रांगामाटी ओ खागड़ाछड़ी अंचले। चाकमा जनगोष्ठीर अधिकांश होच्छे बौद्ध धर्मावलम्बी। ताहले आमरा एखान थेके कि देखते पेलाम? जे चाकमा जनगोष्ठीर मध्ये होच्छे कि बांग्लादेशेर क्षुद्र निगोष्ठीर मध्ये संख्यागरिष्ठ माने सबचेये बेशी। आर बेशिरभाग एरा कोथाय बसबास करे? रांगामाटी ओ खागड़ाछड़ी अंचले। चाकमा जनगोष्ठीरा कि कोन धर्मेर अनुसारी? बौद्ध धर्मेर अनुसारी। तादेर एबार तादेर जीवनधाराटा निये आमरा आलोचना करी। जीवनधारा चाकमादेर निजस्व भाषा ओ वर्णमाला आछे। तादेर निजेदेर भाषाय रचित गान आछे। ऐतिह्यबाही नाच आछे। चाकमादेर निजेदेर राजा आछेन एबं प्रतिटी ग्रामे एकजन करे ग्राम प्रधान थाकेन जाके चाकमारा कारबारी बले। चाकमारा काठ ओ बाश दिए माचार मतो घर तैरी करें। चाकमारा जूम पद्धतिते कृषिकाज करे थाकेन। एई पद्धतिते पुरातन फसल पुड़िए गर्त करे नतून करे बीज बपन करा हय। तादेर प्रधान खाबार भात। ताहले आमरा कि तादेर एई जीवनधारा थेके आमरा कि कि जानते पारलाम? जे चाकमादेर कि आछे? निजस्व भाषा ओ वर्णमाला आछे। बांग्लादेशेर जेमन आमादेर बांगालीदेर कि आमादेर निजस्व भाषा ओ वर्णमाला आछे एबं आमरा सेई भाषातेई गान करी लेखापड़ा शिखी, तेमनि चाकमादेरो किन्तु निजस्व भाषा एबं वर्णमाला आछे। आर एते एई भाषातेई तारा कि करे? गान रचना करे एबं तादेर अनुष्ठानगुलो पालन करे। चाकमादेर कि आछे? প্রতিটি গ্রামে কি একজন করে রাজা থাকেন এবং এই রাজাদের এই তাদের পরিচালনা করেন। রাজাদের নেতৃত্বেই তারা বসবাস করেন এবং এই রাজাদেরকে কি বলেন? গ্রাম প্রধান রাজাকেই কি বলা হয়? চাকমারা কারবাড়ি বলে। এটা কিন্তু তোমাদের একটা ছোট প্রশ্ন হতে পারে যে কারবাড়ি কি বা কারবাড়ি কারা এরকম। আর চাকমারা কি করে? কাঠ ও বাঁশ দিয়ে মাচার মতো ঘর তৈরি করেন। তাহলে চাকমাদের কি বাসস্থান কি? কাঠ ও বাঁশ দিয়ে মাচার মতো ঘর তৈরি করেন। কিন্তু আমরা কিন্তু দেখো কাঠ ও বাঁশ দিয়ে মাচার মতো করি না, আমরা ইট দিয়ে ইট সিমেন্ট ব্যবহার করে এবং বাঁশ দিয়ে টিন দিয়ে ঘর তৈরি করি। আর চাকমারা কি করে? ঝুম পদ্ধতিতে কৃষিকাজ করে থাকেন। ঝুম পদ্ধতিতে কৃষিকাজ করে থাকেন। তোমরা হয়তো বা জানো না যে ঝুম পদ্ধতিটা কি। ঝুম পদ্ধতিতে হচ্ছে কি? পাহাড়ের ঢালে গর্ত করে পুরাতন ফসল পুড়িয়ে নতুন করে বীজ বপন করাই হচ্ছে ঝুম পদ্ধতিতে চাষাবাদ করা। আর চাকমারা এই ঝুম পদ্ধতিতেই চাষাবাদ করে থাকেন। আর চাকমাদের প্রধান খাবার হচ্ছে কি? ভাত। তাহলে এবার আমরা চাকমাদের পোশাক নিয়ে আলোচনা করব। দেখো এখানে কি আছে পোশাক। চাকমারা নিজেরা তাতে নানা নকশায় সুন্দর সুন্দর কাপড় বুনন করেন। চাকমা মেয়েরা কোমর থেকে নিচ পর্যন্ত এক ধরনের কাপড় পরেন যাকে পিনন বলা হয়। শরীরের উপরের অংশে যে ওড়না পরেন তাকে হাদি বলা হয়। চাকমা পুরুষেরা সাধারণত ফতুয়া ও লুঙ্গি পরে থাকেন। দেখো চাকমাদের কিন্তু এই যে আরেকটা গুণ, তারা কিন্তু নিজেরাই কাপড় বুনন করেন এবং এই কাপড়ই তারা পরেন। আমরা কিন্তু সাধারণত সবাই নিজেরা কাপড় বুনন করতে পারি না, আমরা বেশিরভাগ কি দোকান মার্কেট থেকে কিনে নিয়ে আসি। তাহলে তারা এই কোমর থেকে নিচ পর্যন্ত যে এক ধরনের কাপড় পরেন তাকে কি বলা হয়? পিনন বলা হয়। আর শরীরের উপরে একটা অংশ থাকে, এই অংশটা যেটা ব্যবহার করেন সেটাকে কি বলা হয়? হাদি বলা হয়।
আর চাকমা পুরুষেরা সাধারণত ফতুয়া লুঙ্গি পরে থাকেন। তোমরা কিন্তু বইয়ের মধ্যে ছবিগুলো দেখতে পারবে, চাকমাদের পোশাকটা সম্পর্কে দেখে আরও তোমরা পরিচিত হতে পারবে। তাহলে এবার আমরা চাকমাদের উৎসবগুলো দেখি। চাকমা জনগোষ্ঠী বৌদ্ধদের মূল ধর্মীয় উৎসবগুলো পালন করেন। বিশেষ করে বৈশাখ মাসে পালিত হয় বৌদ্ধ পূর্ণিমা এবং বাংলা নববর্ষের সময় তিন দিন ধরে পালিত হয় বিজু উৎসব। উৎসবের সময় তারা বাড়িঘর ফুল দিয়ে সাজান এবং পরস্পরের সাথে শুভেচ্ছা বিনিময় করেন। এই যে এখানে আমরা কিন্তু এটা বুঝতে পারলাম যে তারা কী উৎসব পালন করে, তারা বৌদ্ধ ধর্মের যে অনুষ্ঠানগুলো আছে তারা এই বৌদ্ধ পূর্ণিমা পালন করে বৈশাখ মাসে, আর বাংলা নববর্ষের সময় তারা কি বিজু উৎসব পালন করে। আমরাও কিন্তু পহেলা বৈশাখ পালন কিন্তু করি, কিন্তু তারা তিন দিন ধরে উৎসবটা পালন করেন, এটার নাম হচ্ছে বিজু উৎসব। উৎসবের সময় তারা কী করে, বাড়িঘর ফুল দিয়ে সাজান এবং পরস্পরের সাথে শুভেচ্ছা বিনিময় করেন। প্রিয় বন্ধুরা, আমরাও কিন্তু ফুল পছন্দ করি, তাই চাকমাদের এই ফুলটা আরও বেশি পছন্দ। তারা কি উৎসবের সময় ফুল দিয়ে ঘরবাড়ি সাজান এবং এই ফুল দিয়েই কিন্তু তারা একে অপরের সাথে শুভেচ্ছা বিনিময় করেন। এখানে শিক্ষার্থী বন্ধুরা দেখো, আমরা কিন্তু একটা চিত্র দেখতে পাচ্ছি। এই চিত্রটার মধ্যে কী আছে, পাহাড়ের ডালে বাঁশ ও কাঠ দিয়ে তৈরি চাকমা জনগোষ্ঠীর বাড়ি। এই যে তোমরা দেখতে পাচ্ছ কীভাবে তারা উঁচু করে পাহাড়ের ডালে ডালে বাড়ি নির্মাণ করে এবং তারা এই জায়গাতে বসবাস করে। তাদের বাড়িগুলো দেখতে পাচ্ছি, আর কত সুন্দর লাগছে, তাই না? আমরা কি খাগড়াছড়ি বান্দরবন যখন যাব তখন তাদের এই বাড়িগুলো দেখব। আর আমরা যা জানলাম তা থেকে তোমরা কিন্তু অবশ্যই আর ছোট ছোট করে প্রশ্ন তৈরি করবে, যেমন চাকমারা কোন ধর্মের অনুসারী, চাকমারা কোথায় বসবাস করে, তারপরে কার বাড়ি কাকে বলা হয়, চাকমাদের বাড়িঘর কীভাবে তৈরি করা হয়, ঝুম চাষ কী, তাদের চাকমাদের প্রধান উৎসব কী, এরকম করে 7-8টি তোমরা প্রশ্ন নিজেরা এই খাতার মধ্যে তৈরি করবে এবং উত্তরগুলো লিখে আম্মুকে দেখাবে। তাহলে চলো আমরা পার্ট 2-এ যাই। এবার পার্ট 2-এ দেখি আমরা কী আছে। পার্ট 2-এ হচ্ছে আমাদের আরেকটা সম্পাদয় মারমা। চাকমা নৃগোষ্ঠীর পর বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম ক্ষুদ্র নৃগোষ্ঠী হচ্ছে মারমা। মারমা নৃগোষ্ঠীর বেশিরভাগ বসবাস করেন বান্দরবান, খাগড়াছড়ি ও রাঙামাটি এলাকায়। চাকমারা যেমন বসবাস করছিল কি খাগড়াছড়ি আর রাঙামাটি এলাকায়, আর মারমাদের দেখা যায় আমাদের বান্দরবান এলাকায়ও বসবাস করতে দেখা যায়। তাহলে চলো আমরা তাদের জীবনধারা সম্পর্কে দেখি কী আছে। জীবনধারা, মারমাদের নিজেদের রাজা আছেন, এছাড়া গ্রামে গ্রাম প্রধান থাকেন। তাদের বাড়িঘর উঁচু স্থানে মাচা করে তৈরি করা হয়। মারমা নৃগোষ্ঠীর লোকেরা তা ভাতের সাথে নানা ধরনের সবজি সিদ্ধ করে খেতে পছন্দ করেন। তারা শুটকি মাছের বর্তা খান, যা নাপ্পি নামে পরিচিত। মারমারা জুম পদ্ধতিতে চাষ করেন, এছাড়া তারা মাছ ধরা, কাপড় তৈরি ও বিক্রি করে জীবিকা নির্বাহ করেন। তারা পূর্বে নানা ধরনের ঔষধি গাছ থেকে ওষুধ তৈরি করে ব্যবহার করতেন, তবে এখন সবার মতো আধুনিক চিকিৎসা ও ওষুধ ব্যবহার করে থাকেন। তাহলে আমরা এই জীবনধারা থেকে কি জানতে পারলাম, তা মারমাদেরও কিন্তু নিজেদের রাজা আছে এবং তাদের গ্রাম প্রধান থাকেন, এর নেতৃত্বে তারা পরিচালিত হয়। তাদের বাড়িঘর কি উঁচু স্থানে তৈরি করা হয়। আর মারমানি গোষ্ঠী দাব কি বাতের সাথে তারা কী করে সবজি সিদ্ধ খেতে পছন্দ করেন, এছাড়াও তারা কি এক ধরনের মাছের বর্তা, শুটকি মাছের বর্তা খান, যা নাপ্পি নামে পরিচিত। আর চাকমাদের কিন্তু আরেকটা গুণ আছে, তারা কিন্তু কি নিজেরাই কাপড় তৈরি করেন এবং কাপড় বিক্রি করেন, এ থেকেই তারা জীবিকা নির্বাহ করেন। তাদের আরেকটা গুণ হচ্ছে কি, তারা নিজেরাই কিন্তু ঔষধি বিভিন্ন ঔষধি গাছ সংগ্রহ করে এই ওষুধ তৈরি করেন এবং এই ওষুধগুলি তারা ব্যবহার করেন। তবে বর্তমানে এখন আধুনিক যুগ, তাই এখন তারা চিকিৎসা পদ্ধতিতে আধুনিক ওষুধগুলো ব্যবহার করে থাকেন। এবার আমরা তাদের পোশাক সম্পর্কে জানব। পোশাক, মারমা ছেলেমেয়েরা ঐতিহ্যবাহী পোশাকের নাম থামি ও আঙ্গি। অবশ্য বর্তমানে মারমা ছেলেমেয়েরা আধুনিক পোশাকই বেশি পরে থাকেন। তাহলে মারমা ছেলেমেয়েরা কি ঐতিহ্যবাহী পোশাকের নাম আমরা কী জানতে পারলাম, মারমা ছেলেমেয়েদের ঐতিহ্যবাহী পোশাকের নাম হচ্ছে থামি ও আঙ্গি। এবার আমরা তাদের উৎসবগুলো সম্পর্কে জানব। মারমা জনগোষ্ঠীর লোকেরা বৌদ্ধ ধর্মের সকল উৎসব পালন করেন। প্রতি মাসে তারা পূর্ণিমার সময় লাবারে পালন করেন, এছাড়াও প্রতি বছর বৈশাখ মাসের দ্বিতীয় দিনে মারমারা সাংরাই উৎসব উদযাপন করেন। এই বিশেষ দিনে তারা পানি দিয়ে খেলেন,
এখানে থেকে উৎসবগুলো থেকে আমরা কি দেখতে পেলাম যে তারা কিন্তু প্রতি বৌদ্ধদের সকল উৎসবগুলোই পালন করেন এছাড়া তারা প্রতি মাসে কি লাবারে উৎসব পালন করে তাহলে মারমাদের বছরে কয়টা উৎসব 12টি উৎসব পালন করে থাকেন আর এছাড়া প্রতি বছরে বৈশাখ মাসের দ্বিতীয় দিনে তারা একটা উৎসব পালন করে যা সাংগ্রাই উৎসব নামে পরিচিত আর এই উৎসবে তারা কি করেন পানি দিয়ে খেলেন তাহলে এই যে দেখো এখানে আমরা একটা চিত্র দেখতে পাচ্ছি মারমাদের চিত্র বিবাহ অনুষ্ঠানে ঐতিহ্যবাহী পোশাকে মারমার বর ও কনে এখানে দেখতে কত সুন্দর লাগতেছে আমরা কিন্তু সাধারণত বিয়ের মধ্যে ছেলেরা শেরওয়ানি পাঞ্জাবি পায়জামা পরে থাকে মেয়েরা লেহেঙ্গা বা শাড়ি ব্লাউজ পরে থাকে কিন্তু দেখো মারমারা কি ঐতিহ্যবাহী পোশাক তাদের থামি ও আঙ্গি এই পোশাক পরিধানে বিবাহ অনুষ্ঠানে বসে আছে খুব সুন্দর লাগছে শিক্ষার্থী বন্ধুরা তাই না তাহলে কি আমরা এই আজকে কি পড়লাম পার্ট এক ও দুই চাকমা এবং মারমা সম্প্রদায় সম্পর্কে জানতে পারলাম তোমরা এই মারমাদের চ্যাপ্টার থেকেও যেমন চাকমাদের চ্যাপ্টার থেকেও এরকম 8-10টা প্রশ্ন তৈরি করবে মারমাদের এই চ্যাপ্টারটা থেকে এরকম 8-10টা প্রশ্ন তৈরি করবে যে তাদের কোথায় তাদের বাসস্থান কোথায় তারা বা কী খেতে পছন্দ করেন তারপরে নাপ্পি কি তারাও কিন্তু জুম পদ্ধতিতে চাষাবাদ করেন তারা ওষুধ গাছ থেকে ওষুধি ব্যবহার করেন তাদের ঐতিহ্যবাহী পোশাকের নাম কি তারা বছরে কয়টি উৎসব পালন করেন এবং তাদের প্রধান উৎসবের নাম কি এগুলো তোমরা অবশ্যই নিজেরা তৈরি করবে এবং উত্তরগুলো ম্যাডাম যেভাবে বলেছি সেভাবে বইটা পড়ে পড়ে রিডিং পড়ে পড়ে আর ম্যাডামের কথাগুলো মনে রেখে সুন্দর করে লিখে ফেলবে এবং আম্মুকে দেখাবে তোমাদের কিন্তু সামনেই পরীক্ষা আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা অবশ্যই এই বইয়ের পড়াগুলো অবশ্যই দেখবে আর এই যে দেখো তোমাদের আরেকটা জিনিস আছে এই পার্টের মধ্যে কিন্তু আমাদের একটা দেখো চার্ট আছে এই চার্টটা কিন্তু তোমরা খাতায় এইভাবেই তৈরি করবা তারপরে এই তো চার্টের মধ্যে আমরা কী আছে দেখি দেখো মারমা নৃগোষ্ঠী কেউ কি তোমাদের পরিচিত তোমাদের কোনো বিশেষ রাজনীতির সাথে কি তুমি কি পরিচিত শিক্ষকের সহায়তা চিন্তা তোমাদের কোনো আত্মীয় যদি খাগড়াছড়ি বা বান্দরবান থাকে ওখানে যদি তোমাদের কোনো আত্মীয় থাকে বা পরিচিত কেউ থাকে তোমরা কিন্তু তার কাছ থেকে তাদের আচার আচরণ সম্পর্কে লিখতে পারো এবং এটা জানতে পারো আরও ভালোভাবে তাহলে আমরা দেখো এখানে আরও কী আছে মারমাদের জীবনধারা সম্পর্কে যা যা শিখেছি তা নিচের ছকে দেওয়া তিনটি শিরোনাম লেখো এবং কাজটি জোড়ায় জোড়ায় করো তাহলে আমরা কি মারমাদের বাড়িঘর কী দিয়ে তৈরি মারমাদের বাড়িঘরগুলো উঁচু স্থানে কাঠ ও বাঁশ দিয়ে তৈরি তারপরে খাদ্য খাদ্য কী তারা কী ভাতের সাথে কী খান সিদ্ধ সবজি খেতে পছন্দ করেন এবং শুটকি মাছের বত্তা নাপ্পি খেতে পছন্দ করেন কৃষিকাজ তারা কোন পদ্ধতিতে কৃষিকাজ করেন তাই কি আমরা কী লিখতে পারবো এখানে ঝুম পদ্ধতিতে কৃষিকাজ করে এই কথাটা আমরা এখানে লিখতে পারবো তাহলে তোমরা এই চারটাও কিন্তু বাসা করে ফেলবে তাহলে চলো শিক্ষার্থী বন্ধুরা এবার আমার বাড়ির কাজটি কী আছে দেখি বাড়ির কাছে এই দুটা চ্যাপ্টারই বারবার পড়বে এবং রিডিং পড়ে এবং প্রশ্নগুলো তৈরি করে ম্যাডাম যে যে প্রশ্নগুলো পড়ে বলেছি এই ধরনের প্রশ্নগুলো খাতায় লিখে ফেলবে তাহলে আবারও পরবর্তী ক্লাসে তোমাদের সাথে দেখা হবে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আল্লাহ হাফেজ